নমস্কার, আমি মৌমিতা পাল আপনাদের মল্লিকা সেনগুপ্তর একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। মল্লিকা সেনগুপ্তর কবিতা সমগ্র বই থেকে একটি কবিতা মা পাঠ করে শোনাচ্ছি। কবিতা মা, কবি মল্লিকা সেনগুপ্ত, আবৃত্তি পাঠে আমি মৌমিতা পাল। মা শুনলে ভেসে ওঠে সিঁদুরের টিপ, লাল পেরে শাড়ি, কোলে দুধের সন্তান। যামিনী রায়ের ছবি, সে তো তুমি নও। কোথায় লুকিয়ে আছো অন্তরালে, রক্ত মাংসময়ী? মা হওয়া মুখের কথা নয়, হাসি মুখে টিপটপ সেজে যিনি ঠিক বেছে নেন শিশুযোগ্য হরলিক্স, বেবি সফট পণ্য রাশি রাশি, সে তো শুধু বিজ্ঞাপন, টিংটং, স্বপ্নের বাজার। শিশুর আঙুল ধরে মা চলেছে স্কুলে স্কুলে, মুখ ধোয়া, ছুঁচু করা, পেলসিন কেনা। মা চলেছে, বাবা শুধু মাঝে মাঝে নিয়ে যায় চিড়িয়াখানায়। প্রতিটি মায়ের মুখ খুঁজে দেখি জননী তোমাকে। হাসি মুখে সব সয় সেই তো জননী। হাজার বছর ধরে শুনে শুনে কান পচে গেল, কে বলেছে সব সইবার দায় শুধুই মায়ের? মাতৃত্ব মহান যদি, কুমারী মায়ের গায়ে ঢিলকে মেরেছে। ডাস্টবিনে কার শিশু কুকুরীর স্নেহে বেঁচে ওঠে। মায়ের গা থেকে যত অতি কথা, কবিতা, কল্পনা, পলেস্তারা খুলে ফেলে দেখো। তারও রক্তে উত্তাপ, তারও বুকে ধকধক করে হৃদরোগ, প্রণয়ের ভসা। মাতৃহত্যা মনে পড়ে ওরেস্টেস পরশুরামে। জঠরে দেবকে তুমি পালনে যশোদা হতে হবে। গার্ডিয়ানশিপ তবু এই রাষ্ট্র তোমাকে দিল না। মায়ের পেটের মধ্যে তিলে তিলে 9 মাস 9 দিন হোমোসেপিয়েনগুলি বেড়ে ওঠে, ভুলে যায় তাকে। শুনলেন মল্লিকা সেনগুপ্তের কবিতা মা। আবৃত্তি পাঠে আমি মৌমিতা পাল। কবিতাটি শুনতে যথেষ্টই ভালো লাগলো। মা কবিতাটি, কবি এখানে মায়ের কত কি সইতে হয় এসব কথাগুলো বলেছেন। মা নামটির সাথে কত কি ভেসে ওঠে, কতটা সুন্দর মায়ের জন্য আমাদের অনুভূতি, এসবগুলোই বলতে চেয়েছেন। নমস্কার, আবৃত্তি পাঠে আমি মৌমিতা পাল।